হাই এভরিওয়ান, দিস ইজ পিন্টু বাগচি অ্যান্ড ওয়েলকাম টু বাগচি'স ব্লগ। আজকে আমার ডেইলি লাইফ। সকালবেলা উঠে আমি চাকদার উদ্দেশ্যে এসেছি, তো সেটাই কিছুটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, ওয়েলকাম টু বাগচি'স ব্লগ অ্যান্ড সবাইকে ফার্স্ট অফ অল হ্যাপি সানডে। সবার খুব ভালো একটা সুন্দর রবিবার কাটুক, প্রত্যেকে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং আজকে জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠে এই জাস্ট এখন চা খাচ্ছি। এরপরে সারাদিনে কী করবো সব কিছু আপনাদের দেখাবো এবং চেষ্টা করবো একটা সুন্দর ব্লগ আপনাদের সামনে উপস্থিত করার জন্য। তো ব্লগটি দেখুন এবং প্রত্যেকের কেমন লাগলো সেটা কমেন্টসে জানান, আর অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। এবার তোমার দেখাবো আমার নিজের হাতে বানানো ডিমের অমলেট। এইমাত্র বানালাম, এটা আমি এখন সুন্দর করে খাবো এবং তোমরা কমেন্টে জানাও ডিমের অমলেটটা কেমন হয়েছে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির ছবি আপনাকে দেখাচ্ছি কিছুটা। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। নমস্কার বন্ধুরা, এবার তোমাদেরকে আমি আমার বাড়ির যে ছাদের একটা ভিডিও দেখাচ্ছি। চারপাশ সুন্দর সবুজে ভরা। সে আম গাছটা, এটা হচ্ছে কাঁঠাল গাছ আর এটা হচ্ছে আম গাছ।
স্বাগত। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করো।